হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন টপ 5 আরসি কার। চলুন দেখে আসি টপ 5 আরসি কার। নম্বর 5, ট্রান্সফরমার আরসি কার। এই কারটি ব্যাটারি চালিত। এটি রিমোট কন্ট্রোল কার। যদি আপনার শখ হয় রিমোট কন্ট্রোল কার দিয়ে ড্রাইভ দেখানো, তাহলে এটি আপনার জন্য। এটি একটি চার্জিং সিস্টেম কার। নাম্বার 4, ভেহিক্যাল আরসি কার। এটি একটি রিমোট চালিত রোবট সিস্টেম কার। এটি ব্যাটারি চার্জিং। নাম্বার 3, রোবোটিক কার। এই কারটি রিমোটের সাহায্যে আপনি রোবটে রূপান্তর করতে পারবেন। এটি চার্জিং সিস্টেম কার। নাম্বার 2, জিএইচজি কার। এই কারটি পুরো কার্বন ফাইবার দিয়ে তৈরি। এটি চার্জিং সিস্টেম কার। কারটির মডেল 2.4। নাম্বার 1, রেসিং কার। এটি দিয়ে আপনি যে কোনো রেসিংয়ে অংশ নিতে পারবেন। এটি ব্যাটারি চালিত কার। এই কারটির মডেল RS520484। Thank you for watching this video. Please subscribe my channel.